আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আর আজকে আমি আলোচনা করব কাশি নিয়ে, যেহেতু ঠান্ডার সময় চলে এসেছে এবং আমি মনে করছি এই মুহূর্তে এরকম একটা ভিডিও আপনাদের জন্য খুবই উপকারী হবে। আজকে আমি আলোচনা করব কাশি কি, কাশির প্রকার কি, এবং কাশি প্রাথমিকভাবে আমরা হোমিওপ্যাথি কি কি মেডিসিন ইউজ করতে পারবো, এবং সেই সাথে শেষের দিকে আমি দুই ধরনের কফ কম্বিনেশন আপনাদের সাথে শেয়ার করব, যেটাতে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। তো আজকে ভিডিওটা একটু লম্বা হলেও আপনি ধৈর্য সহকারে যদি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনার অনেক কাজে লাগবে। বিশেষ করে যারা নিউকামার আছেন তাদেরও অনেক কাজে লাগবে। আর আজকে যে মেডিসিনগুলো আমি ইউজ করেছি, প্রত্যেকটা মেডিসিনের ক্যারেক্টারিস্টিক সিমটম অনুযায়ী মেডিসিনগুলো তুলে ধরার চেষ্টা করেছি এক কথায়। তো যদি আপনি এই ভিডিওর মাধ্যমে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর যদি এখন সাবস্ক্রাইব করতে মন নাও চায়, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। তো কাশি, যেহেতু ঠান্ডা মৌসুম, কাশির প্রবণতা অনেক বেশি। সেটা বাচ্চাদের মধ্যে হতে পারে, বয়স্কদের মধ্যেও হতে পারে, এবং মিডিল এজের লোকদের মধ্যেও হতে পারে। তো প্রথমে আমাদেরকে জানতে হবে কাশিটা কি। কাশি হচ্ছে সাডেন রিপিটেড প্রোটেক্টিভ রিফ্লেক্স মেকানিজম, অর্থাৎ আমাদের বডির রিফ্লেক্স মেকানিজম এটা। অর্থাৎ আমাদের এয়ারওয়ে যেটা আছে, যেই রাস্তাটা দিয়ে শ্বাস প্রশ্বাস নিয়ে আমরা, যে রাস্তাটা দিয়ে অক্সিজেন আমরা গ্রহণ করে থাকি, এই রাস্তাটার মধ্যে কোনো রকম ফরেন বডি, কোনো রকম জীবাণু, কোনো রকম ভাইরাস যদি আমাদের ভিতরে চলে যায়, তাৎক্ষণিকভাবে এটা একটা রিয়াকশন দিয়ে রিফ্লেক্স করে জিনিসটাকে বাইরে ফেলে দেয়, আর তখনই এই কাশিটা আমাদের হয়। হ্যাঁ, এই হচ্ছে কাশি আমাদের। আর কাশি এটা কোন কয় প্রকার হতে পারে? কাশি প্রধানত দুই প্রকার হতে পারে। এক প্রকার হচ্ছে আপনার অ্যাকিউট হতে পারে, দুই দুই নাম্বারটা হচ্ছে আপনার ক্রনিক হতে পারে। এখন অ্যাকুইট আমরা কতদিন থেকে কতদিন পর্যন্ত হলে অ্যাকিউট ধরবো, আর ক্রনিক কতদিন থেকে কতদিন ধরবো? আমরা 1 থেকে 3 সপ্তাহের মধ্যে আমরা অ্যাকিউট হিসেবে এটাকে গণ্য করতে পারি। আর সর্বোচ্চ 8 সপ্তাহ পর্যন্ত আমরা এটাকে ক্রনিক হিসেবে, 8 সপ্তাহ বা তার বেশি সময় যদি হয়ে থাকে কাশিটা, তাহলে আমরা ক্রনিক ধরতে পারি। ক্যারেক্টারিস্টিক ভাবে কাশিকে আমরা ক্লাসিফাইড কিভাবে করতে পারি? ক্যারেক্টারিস্টিক ভাবে কাশিকে আমরা দুইটা শ্রেণীতে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রোডাক্টিভ কফ বা কাশি, আর একটা হচ্ছে নন প্রোডাক্টিভ কফ বা কাশি। এখন প্রোডাক্টিভ কফটা কাকে বলে? প্রোডাক্টিভ কফ হচ্ছে আপনি যখন এভাবে কাশ দিলেন, তখন যদি ভিতর থেকে আপনার কোনো গয়ার, কোনো স্ল্যাম্মা বা কোনো কফ যদি আসে, তাহলে সেটা প্রোডাক্টিভ কফ, মানে হচ্ছে ভিতরে আপনার কফের প্রোডাকশন হচ্ছে, এর প্রোডাক্টিভ কফ। আর যে নন প্রোডাক্টিভ, আপনি কাশতেছেন, আপনার ভিতর থেকে কিছু আসতেছে না, অর্থাৎ এটা হচ্ছে নন প্রোডাক্টিভ কফ। মানে আপনার ড্রাই কফ বা শুকনো কাশি আমরা যেটাকে বলে থাকি, এই হলো কাশির ক্লাসিফিকেশন। তো এখন প্রাথমিকভাবে আমরা কোন কোন মেডিসিনগুলো এটার ইউজ করতে পারি, এবং ওই যেই মেডিসিনটা ইউজ করবো, এটা মনে করেন যদি অ্যাকোনাইট ইউজ করি, এটার এগেনস্টে আমরা কোন সিমটমের আলোকে আমরা এই কাশিতে এই মেডিসিনটা আমরা ইউজ করবো, চলুন সেই মেডিসিনগুলোর নামগুলো একটু জেনে নেওয়া যাক। প্রথমে আমরা অ্যাকোনাইট মেডিসিনটাকে রাখতে পারি। যেমন অ্যাকোনাইট মেডিসিনটি মানে বাচ্চাদের বেশিরভাগ হয়ে থাকে, অথবা কোনোভাবে যদি আপনাকে ঠান্ডা, যেহেতু ঠান্ডার সিজন চলতেছে, হ্যাঁ, এই ঠান্ডার সময় কোনোভাবে যদি আপনার বডিতে ঠান্ডা লাগার কারণে কাশির উদ্ভব হয়, প্রচন্ড পরিমাণে কাশির উদ্ভব হয়, সেক্ষেত্রে আপনি 30 পাওয়ারের 2 চামচ করে, 2 ড্রপ করে মেডিসিন, 30 পাওয়ার 30 CH পটেন্সিতে 2 ফোঁটা করে 1 চামচ পানিতে 3 বার ইউজ করে দেখেন, 3 থেকে 4 দিনের মধ্যে আপনার এই অ্যাকিউট যেই কফটা হচ্ছে আপনার, এটা চলে যাবে। বাচ্চাদের ক্ষেত্রে আপনি গ্লোবাল সি ইউজ করে দেখতে পারেন, অনেক ভালো রেজাল্ট দিবে। এরপরে মেডিসিনটা হচ্ছে অ্যান্টিমট্যাক। অ্যান্টিমট্যাক মেডিসিনটি কাশির সহিত মিউকাস থাকবে বেশি। কাশির সহিত যদি মিউকাস আপনার আসে, তাহলে অ্যান্টিমট্যাক মেডিসিনটি আমরা ইউজ করতে পারি। এই অ্যান্টিমট্যাক মেডিসিনটি আরেকটা হচ্ছে, এটা ঠান্ডা ঘরে আসার কারণে ঠান্ডা ঘরে আরাম বোধ করে, অর্থাৎ হচ্ছে আপনার ঠান্ডাতে তো কাশিটা লেগেছে, এখন এটা আমরা কি জানলাম? এখন এতে জানলাম হচ্ছে ঠান্ডাতে কাশি লেগেছে বা কাশিটা বাড়ছে বা কাশি আক্রান্ত হয়েছে, কিন্তু অ্যান্টিমট্যাকটা হচ্ছে কাশি তার লেগেছে যে কোনোভাবে হোক, কিন্তু ঠান্ডা ঘরে যদি সে যায়, ঘরটা যদি ঠান্ডা হয় একটু বেশি, তাহলে সে এটাতে আরাম বোধ করে। 3 নাম্বার যে মেডিসিনটা আমরা ইউজ এই অ্যান্টিমট্যাক মেডিসিনটি, 2 নাম্বার যে মেডিসিনটির কথা বললাম, এটা 30 CH পটেন্সিতে 2 ফোঁটা করে দিন 3 বার আমরা 1 চামচ পানিতে করে ইউজ করতে পারি। এটাও অনেক ইফেক্টিভ একটি মেডিসিন। 3 নাম্বার মেডিসিনটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা মেডিসিন। মেডিসিনটির একটা লক্ষণ আমরা যদি মনে রাখি যে কোনো ধরনের কাশিতে, সেটা হচ্ছে মোশন অ্যাগ্রাভেশন, অর্থাৎ আপনার চলাফেরায় আপনার কাশটা বাড়বে, বা বডি
বডি স্ট্রাকচারের মুভমেন্টের ক্ষেত্রে যখন আপনার মুভমেন্ট হবে, বডি স্ট্রাকচার নড়াচড়া করবে বা হাঁটাচলা করবেন, তখনই আপনার এই কাশিটা বাড়বে। নেজাল ডিসচার্জ আপনার হতে পারে, হ্যাঁ, রাইনাইটিস, অ্যালার্জি রাইনাইটিস যেটাকে বলি আমরা, নাক দিয়ে পানি পড়া, এই সমস্যাটা হতে পারে। সাথে মাথার ব্যথা থাকতে পারে, মাথার ব্যথা, নাক দিয়ে পানি পড়া, সেই সাথে মোশন অ্যাগ্রাভেশন কফ যদি থাকে, অর্থাৎ চলাফেরায় কাশ বৃদ্ধি, এই সমস্যাটা যদি থেকে থাকে, তারপরে আপনার ক্রনিক কনস্টিপেশন যদি থাকে, কোনো পেশেন্টের যদি ক্রনিক কনস্টিপেশন থাকে, মোশন অ্যাগ্রাভেশন কফ হয়, মাথা ব্যথা থাকে এবং নাক দিয়ে পানি পড়ে, সেক্ষেত্রে এই মেডিসিনটি আমরা 200 পটেন্সিতে 2 ফোঁটা করে দিন 2 বার, সকালে এবং সন্ধ্যায় যদি আমরা পেশেন্টকে দিয়ে থাকি, 2 থেকে 3 দিনের মধ্যে চমৎকার একটা রেজাল্ট আমরা পরিলক্ষিত করতে পারবো। 4 নম্বর যে মেডিসিনটা হচ্ছে ড্রসেরা, এটা বাচ্চাদের জন্য খুবই একটা ভালো মেডিসিন। এই মেডিসিনটির উল্লেখযোগ্য সিমটম হচ্ছে যে বার্কিং কফ, অর্থাৎ এটা যখন কাশবে, এটা সরি, এই কফটা যখন আসবে বা কাশিটা যখন হবে, তখন কুকুর কাশলে যেমন একটা শব্দ হয়, এই কুকুর কাশি যেটাকে আমরা বলে থাকি, এই কুকুর কাশিটা হবে। বাচ্চাদের মধ্যেও হতে পারে, এটা যে কোনো এজের পেশেন্টদের মধ্যে এই সমস্যাটা দেখা দিতে পারে। এরপরে আপনি আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে এই কফটা আপনি যখন শুবে, অর্থাৎ কফ হচ্ছে, কফ পেশেন্টের কফ চলতেছে, রানিং আছে, কিন্তু যখন সে শুতে যায় তখনই তার কফটা বেশি হয়, বুকের মধ্যে প্রচন্ড ব্যথা থাকে। আরেকটা জিনিস হচ্ছে অনেক অনেক বেশি ব্যথা থাকে, আর যখন কাশে তখন এই জিনিসগুলো দিয়ে তার ঘাম বের হয়। এটা হচ্ছে ড্রসেরার লক্ষণ। এই লক্ষণ যদি থাকে, তাহলে আমরা ড্রসেরা মেডিসিনটি খুবই সফলতার সাথে ইউজ করতে পারবো। হিপারসালফ মেডিসিন, এরপরে হচ্ছে হিপারসালফ মেডিসিনটি আমরা কিভাবে ইউজ করব, কখন ইউজ করব? এইটা মেডিসিন যদি আমরা কফের জন্য এটাকে নির্ধারণ করি, তাহলে আমরা দেখব অ্যাকোনাইট যেখানে ব্যর্থ, সেখানে আমরা হিপারসালফ ব্যবহার করব। সোজা কথা, অ্যাকোনাইট আমি 1 নম্বরে বলেছি যে ঠান্ডা লাগার পর থেকে তার সর্দি হয়ে যায়, হুট করে সর্দি আরম্ভ, হুট করে রোগ আক্রমণ। তো এখানে যখন আপনি অ্যাকোনাইট দিচ্ছেন, অ্যাকোনাইট আপনি ব্যর্থ হচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি হিপারসালফ 30 পাওয়ারে 2 ফোঁটা 2 ফোঁটা 2 ফোঁটা, অর্থাৎ 24 ঘন্টায় 6 ফোঁটা, 3 বেলায় 2 ফোঁটা করে 3 বার, তাহলে 6 বার, সরি 6 ফোঁটা হচ্ছে 1 চামচ পানির মধ্যে, 2 ফোঁটা ঔষধ 1 চামচ পানির মধ্যে, এভাবে 3 বার আপনি খাওয়াই দেখেন, 3 থেকে 4 দিনের মধ্যে খুব চমৎকার একটা রেজাল্ট আপনি দেখতে পাবেন। এরপরে যে মেডিসিনটি হচ্ছে, এটা বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই ব্যাপক হারে ব্যবহৃত হয়ে থাকে। এই মেডিসিনটার নাম হচ্ছে ইফিকাক। এই মেডিসিনটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কাশতে কাশতে বমি হয়, কাশতে কাশতে বমি হয়ে আসে, বমি বের হয়ে যায়, উল্টি যেটাকে বলি, হ্যাঁ, ভমিটিং যেটাকে বলি, বমি হয়ে যায়, এমনকি বমির সাথে রক্ত যেতে পারে, বা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এই জিনিসটা হতে থাকে। আর যখন গরম লাগে, অর্থাৎ ঠান্ডা লাগার কারণে তো বাচ্চাটার আপনার এই ঠান্ডা মৌসুমের কারণে তো সর্দিটা হয়েছে তার, না? এই ঠান্ডা লাগার কারণে যদি সর্দি, আচ্ছা, ঠান্ডা মৌসুমের কারণে যদি সর্দি হয়ে থাকে, অথবা অন্য সময় যদি হয়ে থাকে, কিন্তু এই পেশেন্ট যদি গরম ঘরে যায়, মানে এটা বাইরের থেকে ভিতরের যে ঘরে সে থাকে, সেই ঘরের আবহাওয়াটা অনেকটা গরম, এই আবহাওয়ায় যদি তাকে রাখা হয়, তাহলে তার কফটা বা কাশিটা তার বেড়ে যায়, অনেক আকারে, অনেক পরিমাণে বেড়ে যায়। এরকম যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা 30 পাওয়ার 30 সিএইচ পটেন্সিতে এই মেডিসিনটি, এই বাচ্চা হোক আর যে কোনো বয়সের পেশেন্টই হোক না কেন, আমরা ইউজ করতে পারবো। বাচ্চাদের ক্ষেত্রে যদি বাচ্চা পেশেন্ট হয়ে থাকে, তাহলে কোন মেডিসিনটি কয় নাম্বার গ্লোবালসের মাধ্যমে আমরা নিতে পারবো, এই মেডিসিনটি আমি কমেন্ট সেকশনে যদি আপনারা প্রশ্ন করে থাকেন, তাহলে আমি সেটার আনসার দেওয়ার চেষ্টা করব অবশ্যই। এরপরে মেডিসিনটা হচ্ছে ক্যালিভাইক্রম মেডিসিনটি এমন একটি মেডিসিন, চমৎকার একটি মেডিসিন। এই মেডিসিনটির কাশির বৈশিষ্ট্য হচ্ছে কাশির সাথে হলুদ বর্ণের কফ নির্গমন হবে, অর্থাৎ আপনি কাশতেছেন, কফ বের হচ্ছে, কিন্তু সেটা কফের মাঝে একটা হলুদ ভাব দেখা যাবে। আরেকটা দিক হচ্ছে, সেটা হচ্ছে রাত 3টার পর থেকে তার কাশি শুরু হবে, মানে ঘুমিয়ে গেছে, ঘুমাচ্ছে, মনে করেন 10টা 11টায় ঘুমালো, ঘুমাতে গেল, শুয়ে পড়লো, সে ঘুমায় গেছে, 3টার দিক সে এই কাশে তাকে জাগিয়ে তুলবে, কাশ, ভায়োলেন্ট কফ তার শুরু হয়ে যাবে রাত 3টার পর থেকে। আর দিনের বেলায় কাশটা তার বাড়বে কখন, যখন সে খাওয়া দাওয়া শেষ করবে, তখনই তার কফটা বৃদ্ধি হবে। যদি এরকম হয়ে থাকে, সম্মানিত দর্শক, সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, তাহলে 30 সিএইচ পটেন্সিতে 2 ফোঁটা করে দিন 3 বার 1 চামচ পানিতে, এই ওষুধটা যদি খাওয়াই দেখেন, তাহলে অবশ্যই খুব ভালো কাজ করবে। এখন কথা হচ্ছে, ওষুধ আমি বেশ কয়েকটার কথাই বলেছি, যদি আপনি এই মেডিসিনগুলো মধ্যে যেটা লক্ষণের সাথে মিলে যায়, সেই মেডিসিনটা যদি আপনি তাকে দিতে পারেন, সব ওষুধ আপনাকে দিতে হবে না, একটা মেডিসিন দিবেন যেটা মিলে গেছে ওই পেশেন্টের লক্ষণ, ক্যারেক্টারিস্টিক সিমটমের সাথে, কারেন্টের ন্যায় কাজ করবে। এখন আসেন,
কফ অ্যান্ড নন প্রোডাক্টিভ কফ, যেটাকে আমি একটু প্রথমের দিকে বর্ণনা করেছি। সেটার জন্য কিছু বাজারে কিছু কম্বিনেশন পাওয়া যায়, যে কম্বিনেশন মেডিসিনগুলো দিয়ে অনেকেই সাময়িকভাবে কিছুটা উপকৃত হয়। এরকম দুটো কম্বিনেশন প্রোডাক্টিভ কফের জন্য, যে কম্বিনেশনটা আমি এখন বলে দেব, খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। যেমন এক নাম্বার হচ্ছে ক্যালিবাইক্রম প্রোডাক্টিভ কফ কম্বিনেশন, ক্যালিবাইক্রম 30 পাওয়ার, অ্যান্টিমটার্ক 30 পাওয়ার, তারপরে আপনার রুমেক্স 30 পাওয়ার। এই তিনটা মেডিসিন 30 সিএইচ পটেন্সিতে 10 ml করে 30 ml আনবেন, এবং সেই সাথে একটা 30 মিলিগ্রামের খালি বোতল বা শিশি ওই ওষুধের দোকান থেকে নিয়ে আসে বাসায়, তিনটা একসাথে করে এভাবে 10 বার সেক করার পরে ওষুধটা কম্বিনেশন তৈরি হয়ে গেল। এরপরে এখান থেকে 2 ফোঁটা করে দিন 3 বার আপনি যদি ইউজ করতে পারেন, তাহলে এই কম্বিনেশন শেষ হতে হতে আপনার কফ শেষ হয়ে যাবে। নন প্রোডাক্টিভ কফের ক্ষেত্রে যে কম্বিনেশনটার কথা আমি বলবো, এক নাম্বার মেডিসিনটা হচ্ছে স্পঞ্জিয়া টোস্টা, 2 নাম্বার হচ্ছে হিপারসাল, 3 নাম্বার হচ্ছে অ্যাকোনাইট। এটা শুধু পাওয়ারটা হচ্ছে 200 পাওয়ারে আপনি নেবেন। 200 পাওয়ারে নেওয়ার পরে ওই 10 ml করে মেডিসিন নেওয়ার পরে আপনি 30 পাওয়ারের বা 30 মিলিগ্রামের যে খালি বোতলটা কিনবেন, এটাতে নেওয়ার পরে এভাবে 10টা সেক দেওয়ার পরে 2 ফোঁটা করে দিন, 3 বার ইউজ করে দেখতে পারেন, অনেকই ভালো রেজাল্ট দিবে, অনেক পাওয়ারফুল এই মেডিসিন। তো সম্মানিত সুধী, আজকের তথ্যগুলো যদি ভালো লেগে থাকে আপনার কাছে, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যেহেতু এটা ঠান্ডা সিজন চলতেছে, অনেকেরই ম্যাক্সিমাম বাসাতেই ছোট পেশেন্ট, ছোট বাচ্চারা আছে, এদের সর্দি কাশি লেগেই থাকে। এগুলো যদি আপনারা ঘরে রাখতে পারেন তাহলে বাড়তি ভোগান্তি আপনার হলো না। আপনি এটা ঘরে রাখলে আক্রান্ত হওয়ার সাথে সাথে যদি আপনি এটা ইউজ করা শুরু করেন, সে সুস্থ হয়ে গেল। তো যদি মনে করেন যে এই ভিডিওটার দ্বারা মানুষ উপকৃত হবে, তাহলে অবশ্যই নিজ দায়িত্বে শেয়ার করবেন। আর যদি আপনি প্রথম হয়ে থাকেন আমার এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে, তো অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। সাপোর্টটা কিভাবে দিবেন? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, আর সেই সাথে আপনার মূল্যবান মতামত দিয়ে আমাকে কমেন্ট সেকশনে আমাকে উৎসাহিত করবেন, এতটুকু আশাই আমি ব্যক্ত করছি আপনার কাছে। তো আজ এই ভিডিওতে এ পর্যন্তই, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।